कुछ भी नहीं है ये जहाँ, तो है इसमें जिंदगी। अब मुझको जाना है कहाँ के, तू ही सफर है आखिरी। मैं तेरे लिए दुनिया नु छड़िया, तेरे लिए दूर अपने करे वे, मैं तेनु किन्ना चाहने आए, गल तेरी सोच तो परे। कि तेरे लिए दुनिया छोड़ दी है, तुझ पे ही सांस आके रुके, मैं तुझको कितना चाहती हूँ ये तू कभी सोच ना सके। कली बनिया ख्याल ऐसे तांदे ने, बार जाके सुन दाए फोन कित आंदे ने। जदों कली बनिया ख्याल ऐसे तांदे ने, बार जाके सुन दाए फोन कित आंदे ने। घरी ना प्लीज ऐसी गल किसे नाल, आज किसे नाल ने जो कल किसे नाल, तेरे नाल होना है गुजारा चटीदा, मेरा नहीं होर कोई हल किसे नाल। तू चीते तो रोके मैं कम ना करा दोबारा, तेरे यार बतेरे ने, मेरा तू ही है बस यारा, तेरे यार बतेरे ने, मेरा तू ही है बस यारा। सखियां ने मैनू मेने मार दिया, उड़ियां ने चन्ना गल्ला प्यार दिया, शाम नू तू किदे किदे नाल होना, देखियां मैं फोटो भी कर दिया, मैनू डर जिया लगदा है दिल टूट ना जाए बेचारा, तेरे यार बथेरे ने, मेरा तू ही है बस यारा, तेरे यार बथेरे ने, मेरा तू ही है बस यारा। हर वेल तेरा मुख वे, अक तेनू टुट दे नी सारे दुख वे, दे तेरी दा ऐ नजारा, ना प्यास लगे ते ना लगे भुख वे। अखियां च हर वेल तेरा मुख वे, अक तेनू टुट दे नी सारे दुख वे, दे तेरी दा ऐ नजारा, ना प्यास लगे ते ना लगे भुख वे। मैं तेरे लई दुनिया नु छड़िया, तेरे लई दूर अपने करे, मैं तेनु किन्ना चाहनी हाँ, गल तेरी सोच तो परे। कि तेरे लिए दुनिया छोड़ दी है, तुझ पे ही सांस आके रुके, मैं तुझको कितना चाहती हूँ ये तू कभी सोच ना सके। वास्ते जा भी दूं मैं गवाही मां भी दूं, किस्मतों का लिखा मोड़ दूं। तुमसे ज्यादा मैं ना जानूं, तुमसे खुद को मैं पहचानूं, तुमको बस मैं अपना मानूं माहिया। वास्ते जा भी दूं मैं गवाही मां भी दूं, किस्मतों का लिखा। Yeah,
जाती है जिससे मोहब्बत जान से प्यारा लगता है, हो जाती है जिससे मोहब्बत जान से प्यारा लगता है। चेहरा उसका चांद के जैसा, चेहरा उसका चांद के जैसा, रूप सितारा लगता है। हो जाती है जिससे मोहब्बत जान से प्यारा लगता है। दर्द भी प्यारा लगता है। चेहरा उसका चांद के जैसा, चेहरा उसका चांद के जैसा, रूप सितारा लगता है। हो जाती है जिससे मोहब्बत जान से प्यारा लगता है। शबनम फूल शरारा लगता है। चेहरा उसका चांद के जैसा, चेहरा उसका चांद के जैसा, रूप सितारा लगता है। हो जाती है जिससे मोहब्बत जान से प्यारा लगता है। खुशबू तेरे बदन की खुशबू जैसी लगती है, सावन की रातों में तू तो जुगनू जैसी लगती है। जान वफा तितली के परों पर रंग तुम्हारा लगता है। चेहरा उसका चांद के जैसा, चेहरा उसका चांद के जैसा, रूप सितारा लगता है। हो जाती
है जिससे मोहब्बत जान से प्यारा लगता है। चेहरा उसका चांद के जैसा, चेहरा उसका चांद के जैसा, रूप सितारा लगता है। हो जाती है जिससे मोहब्बत जान से प्यारा लगता है, जान से प्यारा लगता है, जान से प्यारा लगता है। নমস্কার, আমি অমিত কুমার আর আপনারা দেখছেন অরুণ টেক অল বাংলা। আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি সুপার সুপার হিট সং নিয়ে চলে আসলাম, তার সাথে আপনাদের কিছু ফুলের বাগান দেখাবো অসাধারণ। এই দেখুন রজনীগন্ধা ফুলের বাগান। ইউটিউবে আপডেট সবসময় আসতেই থাকে, 365 দিনের মধ্যে প্রায় 300 দিনই ইউটিউবে আপডেট আসে, একদিন দুদিন পর পরই নতুন নতুন আপডেট আসে। আর আপডেট আসলে প্রতিটি ক্রিয়েটার্সদের, যারা আমরা ইউটিউবার আছি, অবশ্যই আপডেটগুলো দেখা দরকার। কেননা আপডেট যদি আমি ফলো না করি তাহলে আমি ইউটিউব সম্বন্ধে পিছিয়ে যাব। তাই সবসময়ের জন্য ইউটিউবে যেসব আপডেট আসে সেই আপডেটগুলো ফলো করতে হয়। তেমনি ইউটিউব 4 আপডেট নিয়ে এসছে, সেই আপডেটগুলোর মধ্যে প্রথম আপডেট হচ্ছে আমরা যখন ভিডিও দেখি বা ভিডিও চালাই তখন কিন্তু একটি স্পিড থাকে, কত স্পিডে ভিডিও দেখা যাবে, 1.5, 1.75, 2x, 1x এরকম স্পিড থাকে, কিংবা -50 এরকম কোন স্পিডে ভিডিও দেখা যাবে সেরকম সিস্টেম আছে। কিন্তু এবার কাস্টম স্পিড নিয়ে এসছে, সামনেই থাকবে থাম্বনেলের উপরে, ভিউয়ার্সরা যখন আপনার ভিডিও দেখবে ভিউয়ার্সরা কোন স্পিডে দেখবে সেটা ভিউয়ার্সরা ঠিক করতে পারবে যে আমি ভিডিওটি এত স্পিডে দেখব। এরকম এই আপডেটটি অনেকদিন আগেই এসছে, আমি আপনাদের এখনই বলছি, কিন্তু এই আপডেটটি বেশ কিছুদিন আগে চলে এসছে। এরপর আসে সেকেন্ড আপডেট কমেন্টস নিয়ে। কমেন্টস এতদিন অনেক কমেন্টস আসে যে কমেন্টসগুলো আমাদের ঠিকমতো দেখা হয় না, অনেক কমেন্টস আসে নেগেটিভ কমেন্টস। এইবার সেই সব নেগেটিভ কমেন্টসগুলো আপনার সামনে আসবে না, মোস্ট রিলেটিভ কমেন্টস আসবে একটি। আপনি যদি মোস্ট রিলেটিভ কমেন্টসে ক্লিক করেন তাহলে আপনার ভিডিও সম্বন্ধে যেসব কমেন্টসগুলো থাকে একমাত্র সেই সব কমেন্টসগুলোই আপনার সামনে আসবে, আদার্স কোনো কমেন্টস শো হবে না। এই আপডেটটি ক্রিয়েটারদের পক্ষে খুবই উপকারী, খুবই কাজে লাগবে। কেননা একটি ভিডিওতে বিভিন্ন রকম কমেন্টস থাকে, সব কমেন্টসে রিপ্লাই দেওয়া সম্ভব নয় আর সব কমেন্টস দেখাও সম্ভব নয়। এইবার আপনি হয়তো কিছু কমেন্টসে রিপ্লাই দেবেন, মোস্ট রিলেটেড যে কমেন্টসগুলো হয় ভিডিও সম্বন্ধে সেই ভিডিও কমেন্টসগুলো আপনি দিতে পারবেন, আপনার সামনে সেগুলোই শুধু শো হবে, আদার্স কোনো কমেন্টস শো হবে না। তারপর আছে থার্ড আপডেট আসবে, এবার হচ্ছে 24 ঘন্টার মধ্যে আপনার ভিডিওর ডেটা দিয়ে দেবে, ডেটা স্টোরি 24 ঘন্টার মধ্যে ডিটেলস দিয়ে দেবে। এই আপডেটটি এখন পর্যন্ত আসেনি, কিছু কিছু ক্রিয়েটার্সকে দিয়েছে, তারা পরীক্ষা করছে। তাই এরপর থেকে ডেটা স্টোরি আসবে, ভিডিওর ডেটা স্টোরি 24 ঘন্টার মধ্যে একেবারে ভিডিও সম্বন্ধে যাবতীয় সব কিছু ডেটা স্টোরি দিয়ে দেবে। তাতে কী হবে, ক্রিয়েটার্সদের একটি উপকার হবে যে পুরো ভিডিওটার ডিটেলস দিয়ে দেবে, তো ভিডিওতে আপনার কোথায় ভুল আছে, আপনি কী করেছেন সবগুলো থাকবে, সেই দেখে আপনি আপনার ভিডিও শিক্ষা নিতে পারবেন যে আমি কোথায় ভুল করেছি, আমার কী ভুল আছে, কোথায় মিস্টেক আছে, আমি পরবর্তীকালে সেগুলো আমি শুধরে দিতে পারবো, আরও ভালো করে ভিডিও তৈরি করতে পারবো। এই সুবিধাটা অবশ্যই খুবই ভালো, প্রতিটি ক্রিয়েটার্সদের কাজে আসবে, খুবই ভালো আপডেট। তারপরে আসি ফোর্থ আপডেটটি খুবই কার্যকর এবং প্রতিটি
যেসব চ্যানেল মনিটাইজ চ্যানেল তাদের খুবই কাজে আসবে। এরপর কী হবে, ভিডিও যেসব ব্র্যান্ড আছে আমাদের ভিডিওতে অ্যাড দেয়, সেই সব ব্র্যান্ড কোম্পানি আমাদের ভিডিওগুলো প্রমোট করবে। আপনি যখন ভিডিও বানিয়ে আপলোড দেবেন, যখন আপনি পাবলিক করবেন, তখন আপনার কাছে ব্র্যান্ড থেকে কিছু হয়তো নোটিফিকেশান আসবে, আপনার কাছে অ্যাকসেপ্ট করবেন না হলে ডিক্লাইন করবেন। যদি অ্যাকসেপ্ট করেন তখন কী হবে, যে এক কোম্পানিগুলো আছে ডিটেলস আমি এখানে বলতে পারছি না, না দেখিয়ে তবুও কিছুটা আপনাদের হিন্স দিচ্ছি, সেই অ্যাড কোম্পানি আপনার ভিডিওকে প্রমোট করবে এবং আপনার ভিডিওতে আরও যাতে অ্যাড আসে সেরকম ব্যবস্থা করবে। এই হচ্ছে মেন কথা, যে আপনার ভিডিও যে কোম্পানিগুলো অ্যাড দেয় তারা প্রমোট করবে। এই হচ্ছে ইউটিউবের চারটে নিউ আপডেট। যদিও এই আপডেটগুলো আমি এইভাবে ঠিক মতো বলতে পারলাম না, আমি যখন নেক্সট ভিডিও করব মুখ দেখিয়ে তখন ডিটেলস আপনাদের এ টু জেড দেখিয়ে বলবো, যে কীভাবে কী করতে হবে, প্রমোট কীভাবে করবে কোম্পানি। আমি এরপরে নেক্সট যখন ভিডিও বানাবো মুখ দেখিয়ে তখন সেই ভিডিওতে আপনাদের ডিটেলস একবারে এক্সপ্লেন করব, যে কী কী আপডেট এসছে, কোন কোন সুবিধা আছে, এবং এই যে আপডেটটি এসছে আমাদের ভিডিও কোম্পানি প্রমোট করবে, যে কোনো অ্যাড কোম্পানি যেসব কোম্পানিগুলো আমাদের ভিডিওতে অ্যাড দেয় সেইটা কীভাবে হবে ডিটেলস আপনাদের দেখিয়ে দেব। আর আজকে দেখলেন অবশ্যই কিছু গানের সাথে অসাধারণ কিছু ফুলের দৃশ্য, রজনীগন্ধা ফুলের আমি তুলেছিলাম কিছু শ্যুটিং। আপনারা সবাই জানেন যে আমি প্রতিদিনই কিছু না কিছু নতুন ভিডিও আপনাদের দেখাই, শুধু গান নয়, গানের সাথে কিছু ভিডিও থাকে, প্রাকৃতিক দৃশ্য, গ্রাম্য পরিবেশ, চারিদিকে সবুজ আর সবুজ, কিংবা ফুল, কিংবা কোনো নার্সারি, কিংবা নদী, যে কোনো একটি ভিডিও আমি আপনাদের সামনে তুলে ধরি, যাতে গান শুনতে শুনতে সেই ভিডিওগুলো দেখা হয় এবং দেখতে ভালো লাগে। তাই দেখতে থাকুন কিছু অসাধারণ দৃশ্য, রজনীগন্ধা ফুল। আর আপনারা কোন ধরনের গান শুনতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন, যে আপনারা কোন ধরনের গান শুনতে চান। আমি অবশ্যই যদি কপিরাইট ফ্রি সং থাকে আপলোড দেবো। আরেকটি কথা, অনেক ক্রিয়েটার আছেন যারা আমার ভিডিও দেখেন প্রতিদিনই, আমার ভিডিও তারা ডাউনলোড করে তাদের চ্যানেলে আপলোড দিচ্ছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, তাই আপনাদের কাছে আশা করব অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভিডিও আমার ভিডিও আপনারা ডাউনলোড করুন, সব কিছু ডাউনলোড করুন, আমার কোনো অবজেকশন নেই। অনেকে দেখি যে আমার ভিডিও ডাউনলোড করে পুরো আপলোড দিচ্ছেন, এইভাবে পুরো আপলোড দিলে আপনাদের অসুবিধা হবে, আপনার যদি চ্যানেল মনিটাইজ হয় তাহলে তো খুবই প্রবলেম হবে, আর নন মনিটাইজ চ্যানেল যদি হয় যখন আপনি অ্যাপ্লাই করতে যাবেন তখন কিন্তু আপনার চ্যানেল মনিটাইজ হবে না। তাই যখনই আপনি ডাউনলোড করছেন আপনি নিজের সঠিক ভিডিও বানান, তারপর গানটা নিয়ে আপনি গানটা আপনার চ্যানেলে দিয়ে দিন, কিন্তু পুরো ভিডিওটা নেবেন না। আমার যে ভয়েস আছে সেই ভয়েসটা অনেকে কাটেন না, এডিট করার সময় কেটে বাদ দিয়ে দেবেন, আমার ভয়েসটা তো আপনাদের কাছে চলে যাচ্ছে, শুধু গানটা নেবেন। ধরুন আমার এই যে ভিডিওটা আছে, এই ভিডিওতে ভিডিওর লেন্থ হচ্ছে 30 মিনিট, তাহলে আমার 15 মিনিট গান থাকবে আর 15 মিনিট আমার ভয়েস থাকবে, আপনারা এই 15 মিনিট ভয়েসটা বাদ দিয়ে দেবেন, তাহলে আর কোনো অসুবিধা হবে না, কোনো প্রবলেম হবে না। কিন্তু আপনারা যদি পুরো ভিডিওটাই একেবারে ডিটেলস একবারে সব কিছুই কপি করে নেন, তারপর আপনাদের ভিডিওতে সেই কপিটা দিয়ে দেন, তখন কিন্তু আপনাদেরই প্রবলেম হবে, আমার তো কোনো প্রবলেম নেই, আমি কিছু বলবোও না, কিন্তু ইউটিউব থেকে আপনাদের রিউজ দিয়ে দিতে পারে, হয়তো চ্যানেলটা মনিটাইজ নাও হতে পারে, তাই এদিকটা খেয়াল রাখবেন সবসময়ের জন্য। যখনই কোনো, শুধু আমার ভিডিও নয়, যে কোনো ভিডিও যখনই আপনারা কোনো ডাউনলোড করবেন কোনো গান, সেই গানটাকে তো এডিট করতে হয়, একটু এডিট না করলে স্লো করতে হয়, কিংবা ফাস্ট করতে হয়, কিংবা কাটিং করতে হয়, কোথাও কেটে বাদ দিতে হয়। এডিট করতে গেলে যেমন আমরা এডিট করি, সব এডিট তো এখানে মুখে বলা সম্ভব নয়, এডিট সম্বন্ধে যথেষ্ট অভিজ্ঞতা থাকা দরকার, ভালো এডিট জানা দরকার, তারপরে সেই গান নিয়ে আপলোড দেন নিজেদের চ্যানেলে, কোনো প্রবলেম নেই। আশা করি ভিডিওটি ভালো লাগবে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, নমস্কার। দেখতে থাকুন কিছু অসাধারণ ফুলের দৃশ্য নিয়ে কিছু গান।
নমস্কার, আমি অমিত কুমার আর আপনারা দেখছেন অরুণ টেক অল বাংলা। আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি সুপার সুপার হিট সং নিয়ে চলে আসলাম। তার সাথে আপনাদের কিছু ফুলের বাগান দেখাবো, অসাধারণ। এই দেখুন, রজনীগন্ধা ফুলের বাগান। ইউটিউবে আপডেট সবসময় আসতেই থাকে, 365 দিনের মধ্যে প্রায় 300 দিনই ইউটিউবে আপডেট আসে। একদিন দুদিন পর পরে নতুন নতুন আপডেট আসে। আর আপডেট আসলে প্রতিটি ক্রিয়েটার্সদের, যারা আমরা ইউটিউবার আছি, অবশ্যই আপডেটগুলো দেখা দরকার। কেননা আপডেট যদি আমি ফলো না করি তাহলে আমি ইউটিউব সম্বন্ধে পিছিয়ে যাব। তাই সবসময়ের জন্য ইউটিউবে যেসব আপডেট আসে সেই আপডেটগুলো ফলো করতে হয়। তেমনি ইউটিউব 4টি আপডেট নিয়ে এসছে। সেই আপডেটগুলোর মধ্যে প্রথম আপডেট হচ্ছে, আমরা যখন ভিডিও দেখি বা ভিডিও চালাই তখন কিন্তু একটি স্পিড থাকে, কত স্পিডে ভিডিও দেখা যাবে, 1.5, 1.75, 2x, 1x এরকম স্পিড থাকে, কিংবা -50 এরকম কোন স্পিডে ভিডিও দেখা যাবে সেরকম সিস্টেম আছে। কিন্তু এবার কাস্টম স্পিড নিয়ে এসছে, সামনেই থাকবে থাম্বনেলের উপরে। ভিউয়ার্সরা যখন আপনার ভিডিও দেখবে, ভিউয়ার্সরা কোন স্পিডে দেখবে সেটা ভিউয়ার্সরা ঠিক করতে পারবে যে আমি ভিডিওটি এত স্পিডে দেখব। এরকম এই আপডেটটি অনেকদিন আগেই এসছে, আমি আপনাদের এখনই বলছি, কিন্তু এই আপডেটটি বেশ কিছুদিন আগে চলে এসছে। এরপর আসে সেকেন্ড আপডেট কমেন্টস নিয়ে। কমেন্টস এতদিন অনেক কমেন্টস আসে, যে কমেন্টসগুলো আমাদের ঠিকমতো দেখা হয় না। অনেক কমেন্টস আসে নেগেটিভ কমেন্টস। এইবার সেই সব নেগেটিভ কমেন্টসগুলো আপনার সামনে আসবে না, মোস্ট রিলেটিভ কমেন্টস আসবে একটি। আপনি যদি মোস্ট রিলেটিভ কমেন্টসে ক্লিক করেন তাহলে আপনার ভিডিও সম্বন্ধে যেসব কমেন্টসগুলো থাকে একমাত্র সেই সব কমেন্টসগুলোই আপনার সামনে আসবে, আদার্স কোনো কমেন্টস শো হবে না। এই আপডেটটি ক্রিয়েটারদের পক্ষে খুবই উপকারী, খুবই কাজে লাগবে। কেননা একটি ভিডিওতে বিভিন্ন রকম কমেন্টস থাকে, সব কমেন্টসে রিপ্লাই দেওয়া সম্ভব নয় আর সব কমেন্টস দেখাও সম্ভব নয়। এইবার আপনি হয়তো কিছু কমেন্টসে রিপ্লাই দেবেন, মোস্ট রিলেটেড যে কমেন্টসগুলো হয় ভিডিও সম্বন্ধে সেই ভিডিও কমেন্টসগুলো আপনি দিতে পারবেন, আপনার সামনে সেগুলোই শুধু শো হবে, আদার্স কোনো কমেন্টস শো হবে না। তারপর আছে থার্ড আপডেট আসবে। এবার হচ্ছে 24 ঘন্টার মধ্যে আপনার ভিডিওর ডেটা দিয়ে দেবে, ডেটা স্টোরি 24 ঘন্টার মধ্যে ডিটেলস দিয়ে দেবে। এই আপডেটটি এখন পর্যন্ত আসেনি, কিছু কিছু ক্রিয়েটার্সকে দিয়েছে, তারা পরীক্ষা করছে। তাই এরপর থেকে ডেটা স্টোরি আসবে, ভিডিওর ডেটা স্টোরি 24 ঘন্টার মধ্যে একেবারে ভিডিও সম্বন্ধে যাবতীয় সব কিছু ডেটা স্টোরি দিয়ে দেবে। তাতে কী হবে, ক্রিয়েটার্সদের একটি উপকার হবে যে পুরো ভিডিওটার ডিটেলস দিয়ে দেবে। তো ভিডিওতে আপনার কোথায় ভুল আছে, আপনি কি করেছেন সবগুলো থাকবে, সেই দেখে আপনি আপনার ভিডিওর শিক্ষা নিতে পারবেন যে আমি কোথায় ভুল করেছি, আমার কি ভুল আছে, কোথায় মিস্টেক আছে, আমি পরবর্তীকালে সেগুলো আমি শুধরে নিতে পারবো, আরও ভালো করে ভিডিও তৈরি করতে পারবো। এই সুবিধাটা অবশ্যই খুবই ভালো, প্রতিটি ক্রিয়েটার্সদের কাজে আসবে, খুবই ভালো আপডেট। তারপরে আসি ফোর্থ আপডেটটি খুবই কার্যকর এবং প্রতিটি যেসব চ্যানেল মনিটাইজ চ্যানেল তাদের খুবই কাজে আসবে। এরপর কী হবে, ভিডিও যেসব ব্র্যান্ড আছে আমাদের ভিডিওতে অ্যাড দেয়, সেই সব ব্র্যান্ড কোম্পানি আমাদের ভিডিওগুলো প্রমোট করবে। আপনি যখন ভিডিও বানিয়ে আপলোড দেবেন, যখন আপনি পাবলিক করবেন, তখন আপনার কাছে ব্র্যান্ড থেকে কিছু হয়তো নোটিফিকেশান আসবে, আপনার কাছে অ্যাকসেপ্ট করবেন না হলে ডিক্লাইন করবেন। যদি অ্যাকসেপ্ট করেন তখন কী হবে, যে এক কোম্পানিগুলো আছে, ডিটেলস আমি এখানে বলতে পারছি না, না দেখিয়ে তবুও কিছুটা আপনাদের হিন্টস দিচ্ছি, সেই অ্যাড কোম্পানি আপনার ভিডিওকে প্রমোট করবে এবং আপনার ভিডিওতে আরও যাতে অ্যাড আসে সেরকম ব্যবস্থা করবে। এই হচ্ছে মেন কথা, যে আপনার ভিডিও যে কোম্পানিগুলো অ্যাড দেয় তারা প্রমোট করবে। এই হচ্ছে ইউটিউবের 4টে নিউ আপডেট।
যদিও এই আপডেটগুলো আমি এইভাবে ঠিক মতো বলতে পারলাম না, আমি যখন নেক্সট ভিডিও করব মুখ দেখিয়ে তখন ডিটেলস আপনাদের এ টু জেড দেখিয়ে বলবো যে কীভাবে কী করতে হবে, প্রমোট কীভাবে করবে কোম্পানি। আমি এরপরে নেক্সট যখন ভিডিও বানাবো মুখ দেখিয়ে তখন সেই ভিডিওতে আপনাদের ডিটেলস একবারে এক্সপ্লেন করব যে কী কী আপডেট এসছে, কোন কোন সুবিধা আছে, এবং এই যে আপডেটটি এসছে আমাদের ভিডিও কোম্পানি প্রমোট করবে যে কোনো অ্যাড কোম্পানি, যেসব কোম্পানিগুলো আমাদের ভিডিওতে অ্যাড দেয় সেইটা কীভাবে হবে ডিটেলস আপনাদের দেখিয়ে দেবো। আর আজকে দেখলেন অবশ্যই কিছু গানের সাথে অসাধারণ কিছু ফুলের দৃশ্য, রজনীগন্ধা ফুলের আমি তুলেছিলাম কিছু শুটিং। আপনারা সবাই জানেন যে আমি প্রতিদিনই কিছু না কিছু নতুন ভিডিও আপনাদের দেখাই, শুধু গান নয়, গানের সাথে কিছু ভিডিও থাকে, প্রাকৃতিক দৃশ্য, গ্রাম্য পরিবেশ, চারিদিকে সবুজ আর সবুজ, কিংবা ফুল, কিংবা কোনো নার্সারি, কিংবা নদী, যে কোনো একটি ভিডিও আমি আপনাদের সামনে তুলে ধরি যাতে গান শুনতে শুনতে সেই ভিডিওগুলো দেখা হয় এবং দেখতে ভালো লাগে। তাই দেখতে থাকুন কিছু অসাধারণ দৃশ্য, রজনীগন্ধা ফুল। আর আপনারা কোন ধরনের গান শুনতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন যে আপনারা কোন ধরনের গান শুনতে চান। আমি অবশ্যই যদি কপিরাইট ফ্রি সং থাকে আপলোড দেবো। আরেকটি কথা, অনেক ক্রিয়েটার আছেন যারা আমার ভিডিও দেখেন প্রতিদিনই, আমার ভিডিও তারা ডাউনলোড করে তাদের চ্যানেলে আপলোড দিচ্ছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, তাই আপনাদের কাছে আশা করব অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভিডিও আমার ভিডিও আপনারা ডাউনলোড করুন, সব কিছু ডাউনলোড করুন, আমার কোনো অবজেকশন নেই। অনেকে দেখি যে আমার ভিডিও ডাউনলোড করে পুরো আপলোড দিচ্ছেন, এইভাবে পুরো আপলোড দিলে আপনাদের অসুবিধা হবে, আপনার যদি চ্যানেল মনিটাইজ হয় তাহলে তো খুবই প্রবলেম হবে, আর নন মনিটাইজ চ্যানেল যদি হয় যখন আপনি অ্যাপ্লাই করতে যাবেন তখন কিন্তু আপনার চ্যানেল মনিটাইজ হবে না। তাই যখনই আপনি ডাউনলোড করছেন আপনি নিজের সঠিক ভিডিও বানান, তারপর গানটা নিয়ে আপনি গানটা আপনার চ্যানেলে দিয়ে দিন, কিন্তু পুরো ভিডিওটা নেবেন না। আমার যে ভয়েস আছে সেই ভয়েসটা অনেকে কাটেন না, এডিট করার সময় কেটে বাদ দিয়ে দেবেন, আমার ভয়েসটা তো আপনাদের কাছে চলে যাচ্ছে, শুধু গানটা নেবেন। ধরুন আমার এই যে ভিডিওটা আছে, এই ভিডিওতে ভিডিওর লেন্থ হচ্ছে 30 মিনিট, তাহলে আমার 15 মিনিট গান থাকবে আর 15 মিনিট আমার ভয়েস থাকবে, আপনারা এই 15 মিনিট ভয়েসটা বাদ দিয়ে দেবেন, তাহলে আর কোনো অসুবিধা হবে না, কোনো প্রবলেম হবে না। কিন্তু আপনারা যদি পুরো ভিডিওটাই একেবারে ডিটেলস একবারে সব কিছুই কপি করে নেন, তারপর আপনাদের ভিডিওতে সেই কপিটা দিয়ে দেন, তখন কিন্তু আপনাদেরই প্রবলেম হবে, আমার তো কোনো প্রবলেম নেই, আমি কিছু বলবোও না, কিন্তু ইউটিউব থেকে আপনাদের রিউজ দিয়ে দিতে পারে, হয়তো চ্যানেলটা মনিটাইজ নাও হতে পারে, তাই এদিকটা খেয়াল রাখবেন সবসময়ের জন্য। যখনই কোনো, শুধু আমার ভিডিও নয়, যে কোনো ভিডিও যখনই আপনারা কোনো ডাউনলোড করবেন কোনো গান, সেই গানটাকে তো এডিট করতে হয়, একটু এডিট না করলে স্লো করতে হয় কিংবা ফাস্ট করতে হয় কিংবা কাটিং করতে হয়, কোথাও কেটে বাদ দিতে হয়। এডিট করতে গেলে যেমন আমরা এডিট করি, সব এডিট তো এখানে মুখে বলা সম্ভব নয়, এডিট সম্বন্ধে যথেষ্ট অভিজ্ঞতা থাকা দরকার, ভালো এডিট জানা দরকার, তারপরে সেই গান নিয়ে আপলোড দেন নিজেদের চ্যানেলে, কোনো প্রবলেম নেই। আশা করি ভিডিওটি ভালো লাগবে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, নমস্কার। দেখতে থাকুন কিছু অসাধারণ ফুলের দৃশ্য নিয়ে কিছু গান।